ঈদের বাজারে ভিলেন হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। সোমবার সকাল থেকেই মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টি, যার জেরে বাজারে লোকজন নেই বললেই চলে। ঈদে নতুন জামাকাপড় পরে উৎসবে সামিল হন মানুষ। এই চাহিদাকে কাজে লাগিয়ে লাভের আশায় ছিলেন ব্যবসায়ীরা, কিন্তু এদিন সকাল থেকে বৃষ্টির জেরে বাজারে ক্রেতাদের দেখা নেই, তাই মুখ ভার ব্যবসায়ীদের। একই ছবি দেখা গেছে মেটেলি, চালসা, মঙ্গলবাড়ি, বাতাবাড়ি, ধূপঝোড়া, মাথাচুরকা এলাকায়। চালসার কয়েকজন ব্যবসায়ী বলেন, সকাল থেকে বৃষ্টির জেরে বাজারে লোকজন নেই। এইভাবে বৃষ্টি চলতে থাকলে সমস্যা বাড়বে। বৃষ্টি কমলে হয়তো ব্যবসা হবে, এই আশাতেই রয়েছেন ব্যবসায়ীরা। চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।